এই দেখেন পাথরগুলো দিয়ে দিচ্ছি, পাথর কিন্তু দিয়ে দিচ্ছি। ওরে টন টন করতেছে দেখেন পাথরগুলো। ওকে ওকে, একেবারে দেখেন বসায় কিন্তু দেওয়া হবে। এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। আবার একটু খুলে দেন তো দেখি পাথর ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন পাথর ঠিক আছে। ওকে, এবার লক করে দেন। ভাই ধোঁয়া বের হচ্ছে তো, পুড়ে গেল। শেষ, ধোঁয়া বের কাজ শেষ। মাত্র 5 সেকেন্ড ভাই, ধোঁয়া বের হলো তো মাত্র 5 সেকেন্ড। এই যে দেখেন, ও মাই গড, দেখেন মাত্র 5 সেকেন্ডে পাথর গুঁড়া। দেখেন পাথর কিন্তু কি অবস্থা কিন্তু হয়ে গেছে। দেখেন ধোঁয়ার মতো করে কিন্তু উঠতেছে। ফিনিশিংটা জাস্ট আমরা দেখাবো। ও মাই গড, দেখেন কতটা চমৎকার ফিনিশিং কিন্তু হয়ে গেছে এটার মধ্যে।